আমি মহাদেব। লোকেরা আমাকে শিব বলে, কেউ মহাকাল, কেউ ভোলানাথ। কিন্তু আজ আমি কোনো দেবতার মতো নই। আজ আমি কথা বলছি এক বন্ধুর মতো, এক অভিভাবকের মতো, যে তোমাদের সত্যটা বলতে চায়। শোনো মানুষ, অনেকেই ভাবো আমাকে খুশি করতে অনেক কিছু লাগে, অনেক ফুল, অনেক দুধ, অনেক ধূপ, বড় বড় মন্দির, বড় বড় আয়োজন। কিন্তু সত্যিটা কি জানো? আমি খুশি হই তোমার মনটা ঠিক থাকলে। আমি কৈলাসে বসে বসে তোমার ধূপের ধোঁয়া গুনি না। আমি দেখি তুমি আজ কাউকে কষ্ট দিলে কিনা, কাউকে ঠকালে কিনা, নিজের বিবেকের সাথে মিথ্যে বললে কিনা। তুমি যদি সকালে উঠে কাউকে ভালোবেসে ডাকো, তুমি যদি অসহায়ের পাশে দাঁড়াও, তুমি যদি রাগের মাথায় ভুল করেও পরে লজ্জা পাও, সেই লজ্জাটাই আমার কাছে সবচেয়ে বড় পূজা। শোনো, অনেক মানুষ আমাকে ভয় পায়, ভাবো শিব রেগে গেলে সব শেষ। কিন্তু আমি রেগে যাই না সহজে। আমি ভোলানাথ, আমি ভুলে যাই, ক্ষমা করি। তবে একটা জিনিস আমি সহ্য করতে পারি না, অন্যায়কে স্বাভাবিক বানানো। তুমি যদি জানো কিছু ভুল আর তবু করো, আর নিজেকে বোঝাও সবাই তো করে, তখন আমি নীরব হয়ে যাই। নীরবতা আমার শাস্তি। আমি তোমার ঘর ভাঙি না, আমি তোমার চাকরি কাড়ি না, আমি তোমার মানুষটাকে নিয়ে যাই না। আমি শুধু তোমার ভিতরের শান্তিটা সরিয়ে নিই। আর তখন তুমি নিজেই ভেঙে পড়ো। এটাই কর্ম। শোনো মানুষ, অনেকেই সোমবার উপবাস করো, সারা দিন না খেয়ে থাকো, আর বাড়িতে গিয়ে কারোর সাথে খারাপ ব্যবহার করো। আমাকে বলো, এই উপবাস কি আমার কাজে আসে? আমি চাই না তোমার পেট খালি থাকুক, আমি চাই তোমার মনটা পরিষ্কার থাকুক। একটু জল দিয়ে যদি আমাকে ডাকো আর মনে মনে বলো, ভোলানাথ আজ আমাকে ভুল করতে দিও না, এই কথাটাই যথেষ্ট। আমি সন্ন্যাসী, আমার কিচ্ছু লাগে না, আমার লাগে শুধু সত্য। শোনো, যখন ক্লান্ত হও, যখন মনে হয় আর পারছো না, যখন নিজের কাছেই নিজেকে ছোট লাগে, তখন আমাকে ডাকো। নাম ধরে ডাকতে হবে না, চিৎকার করতে হবে না, চুপচাপ বলো, শিব আমি ভেঙে গেছি। আমি শুনি। লোকেরা ভাবে আমি শুধু ধ্যান করি, না, আমি মানুষের চোখের জলও দেখি। রাতে কেউ কাঁদলে আমি জেগে থাকি। তুমি যদি সৎ থাকো, তুমি যদি কারো সর্বনাশ না করো, তুমি যদি নিজের সামর্থ্য অনুযায়ী ভালো হও, তাহলে ভয় পেও না, আমি তোমার সাথে আছি। কিন্তু একটা কথা মনে রেখো, আমাকে ব্যবহার করো না, পুজো করো, ভালোবাসো, কিন্তু অন্যায় ঢাকার জন্য আমার নাম নিও না। আমি সেই শিব নই, আমি সেই শিব যে বিষ পান করে অন্যদের বাঁচায়, কিন্তু তোমার লোভের বিষ আমি খাবো না। শেষে একটা কথাই বলি, মন্দিরে না গেলেও চলবে যদি মানুষের হৃদয়ে যাও, ফুল না দিলেও চলবে যদি কারো চোখের জল মোছাও, আর যদি আমাকে সত্যিই খুশি করতে চাও, নিজের কর্ম ঠিক রাখো, বাকি সব আমি সামলে নেব। আমি মহাদেব, আমি তোমার সাথেই আছি সব সময়।